আমি যদি হতাম বনহংস, বনহংসী হতে যদি তুমি পুনো এক দিগন্তের জল শিড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে চিপচিপে স্বরের ভিতর এক নিরালা নিড়ে, তাহলে আজ এই ফাল্গুনের রাতে চাওয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের রূপালি শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম শিরিষ বনের সবুজ মশনিরে। তোমার পাখনায় আমার পালো, আমার পাখনায় তোমার রক্তের স্পন্দন, নীল আকাশের খই ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা, সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ, হয়তো গুলির শব্দ আমাদের তীর্যক গতিস্রোত, আমাদের পাখায় পিষ্টনের উল্লাস, আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান, হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা, আমাদের শান্তি, আজকের জীবনের এই টুকরো টুকরো মৃত্যু আর থাকতো না, থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা ও অন্ধকার। আমি যদি বনহংস হতাম, বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল শিড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে।